হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নষ্ট ওয়াটার হিটারকে আবার ব্যবহার উপযোগী করা যায়। তো আপনারা যে ওয়াটার হিটারটি দেখতে পাচ্ছেন, এটা আমরা মেরামত করে নিয়েছি এবং মেরামত করার পরে কি অবস্থায় আছে এটা আপনারা দেখেন, এবং এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ওয়াটার হিটারটি মেরামত করেছি। তো প্রথমে হিটারের পেছনের অংশ আমরা খুলে নিয়েছি এবং এর দুটো লোহার আয়ন আছে, এখানে নেগেটিভ এবং পজিটিভ দুটি দণ্ড আছে। অনেক সময় কম দামি ওয়াটার হিটারগুলো অনেক দিন হয়ে গেলে মরিচা পড়ে যায় এবং এই কারণে এটার কাজ করে না, জল গরম হয় না। তখন আমরা এভাবে চাইলে মেরামত করে নিতে পারি। এখানে দুটি ওয়াশার আছে, ওয়াশার দুটো আমরা খুলে নেব এবং এই ওয়াশার খোলার পরে আমরা নতুন আরেকটি লাগিয়ে দেব। একটা লোহার ওয়াশার তৈরি করতে হবে, এজন্য লোহার একটি পাত আমরা গোল করে কেটে নিয়েছি এবং এই লোহার পাতের মাঝখানে একটা ছিদ্র করে আমরা একটা ওয়াশার তৈরি করে নেব। লোহার ওয়াশারের ভিতরে আমরা একটি নাট বোল্টের সাহায্যে আটকে দেব, যাতে করে একটি ব্যবহার করা যায়। এর সাথে আরেকটি ওয়াশার লাগিয়ে দেব, যেটা ওয়াটার হিটারের সাথে ছিল, সেই ওয়াটার হিটারটিও আমরা এর সাথে লাগিয়ে নেব। নাট বোল্ট দুটি ওয়াটার হিটারের পিছনে লাগানোর পর এটি দুটি আয়ন হিসেবে কাজ করবে। এই পর্যন্ত ভিডিও ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে সিলেক্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য নোটিফিকেশন বারটি অন করে রাখবেন। এবার নেগেটিভ এবং পজিটিভ তার দুটি আয়নের সাথে লাগিয়ে দেব, যাতে করে এটি গরম হতে সাহায্য করে।